আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু তালের সিজন চলে এসেছে, তাই আজকে আমি আপনাদের সাথে তালের পিঠার রেসিপি শেয়ার করব। আর দেরি না করে চলুন তাহলে শুরু করে দিই। আমি প্রথমেই তাল চিপে রস বের করে নিয়েছিলাম। এরপরে আমি 2 কাপ নারকেল দিয়ে দিচ্ছি। এরপর 1.5 কাপ চিনি দিয়ে দিব। 1 কাপ সাদা চিনি দিয়েছি এবং আধা কাপ লাল চিনি দিয়েছি। আপনারা চাইলে শুধু লাল চিনি বা শুধু সাদা চিনি ব্যবহার করতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এরপর চালের গুঁড়ো দিয়ে দিব। আমি প্রথমে 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি। এরপর মাখানোর পর যদি মনে হয় যে আরও লাগবে, তাহলে সেই অনুযায়ী আরও চালের গুঁড়া দিয়ে দিব। আমি মেজারমেন্ট কাপের আধা কাপের কাপ দিয়ে 4 বার চালের গুঁড়া দিয়েছি। এবার মাখিয়ে নেয়ার পালা। মাখানোর পর আমার মনে হয়েছে যে চালের গুঁড়ো আরও লাগবে, তাই আমি আরও 1 কাপ চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব উপকরণ পরিমাণ মতো দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। এর জন্য একটি প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু পিঠা তেলে ছেড়ে দিয়েছি যে তেল গরম হয়েছে কিনা। তেল যদি গরম হয়ে যায় তাহলে পিঠা ভাজা শুরু করা যাবে। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পিঠা ভাজতে দিয়ে দিব। এক সাইড হালকা বাদামি রঙের হয়ে আসলে পিঠা উল্টিয়ে নিব। পিঠাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে, এবং চুলা কিন্তু একদমই বাড়িয়ে দেওয়া যাবে না। চুলা বাড়িয়ে দিলে পিঠাগুলো পুড়ে যাবে। 2 সাইডই খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে পিঠাগুলো উঠিয়ে নিব। আপনারা দেখতেই পারলেন কত সহজে বানিয়ে ফেললাম তালের পিঠা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আবারও কোনো নতুন এক ভিডিও নিয়ে চলে আসব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।